আসসালামু আলাইকুম। আমি জানব সরকার আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি রান্না করব চিকেন পোস্ত আর গরুর মাংস রান্না করব আলু দিয়ে আর পোলাও। তো চলেন চিকেন পোস্ত সবাই মোটামুটি হয়তো পারে রান্নাটা, আমি খুব সহজ পদ্ধতিতে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনার পুরো একটা আস্ত মুরগি কাটে নিচ্ছি আর এখানে এখন ভাজার জন্য তেল বসেছি। তো প্রথমে মুরগিটা আমি ভাজবো। আপনি এখন মুরগি ভাজার জন্য দিছি, লাল লাল করে ভাজবো। তো ভাজা হোক মুরগিটা, আমাদের সাথেই থাকেন, পুরো রান্নাটা দেখেন। এটা সহজ রেসিপি, সহজ রান্না বরাবরের মতো। গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করব। রায়ান খাবে, সেজন্য আফসান খাবে চিকেন আর রায়ান খাবে গরুর গোশত, কারণ গরুর গোশত তার খুবই পছন্দের একটা খাবার। তো মুরগি ভাজা চলতেছে আর এই পাশে গরুর মাংস পেঁয়াজটা পাই হয়ে আসছে। এখন মশলা দিব, দেখাই। মরিচের গুঁড়া এটা দিয়ে 3 চামচ দিলাম। তারপর দিব জিরার গুঁড়া, আমরা ধনিয়া খাই না, এই জন্য ধনিয়া গুঁড়া ইউজ করি না। এখন দিচ্ছি হলুদের গুঁড়া 1.5 চামচ। তারপর দিব এখানে আমার হাতের তৈরি একটা গরম মশলা, এখানে সব মশলা দেওয়া আছে, এটা বাইটে নিচ্ছি, এটা দিতেছি। তারপর দিব আদা রসুন, এটা অবশ্যই পরিমাণ মতো, যে যতটুকু খাই। আমি আদা রসুন একসাথে করে রাখি, আলাদা আলাদা করি না। তো এখন মশলাটা কষানো হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিব। এখানে 1.5 কেজির পরিমাণে গরুর মাংস আছে, এখন দিয়ে সাথে আলু দিব, কষানোর পর আলুটা দিয়ে দিব। এখন ঢাকনা ঢেকে দিই কষানোর জন্য, কষানো হোক, তারপর আমি ঝোল দিব। চিকেন ভাজা শেষ, এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। লবণ স্বাদ অনুযায়ী, কয়েক পিস দারচিনি, তেজপাতা, এলাচি, দিয়ে দিলাম। আর এখানে আমি যেহেতু চিকেন পোস্ত, এখানে আমি পোস্ত দানা আগে ভিজাই রাখছি, ভিজাই রেখে আমি ব্লেন্ড করে নিছি। আর এখানে আমি পেঁয়াজ বাটা, এটাও দিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে তারপর আমি এখানে মশলাগুলো দিব। মশলা খুবই কম উপকরণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, এটা বেশি ঝাল ঝাল হবে না। আর দিব জিরার গুঁড়া,
1.5 চামচের মতো আদা রসুন বাটা। যেহেতু এটা চিকেন পোস্ত, এটার মধ্যে আপনার হলুদের গুঁড়া করবেন না। তারপর আপনার দিয়ে দিব এখানে আপনার পেঁয়াজ বাটা ব্লেন্ড করে রাখছি, সেটা দিয়ে দিলাম। এখন মশলাটা কষানোর পর আমি মুরগির পিসগুলো দিয়ে দিব। মুরগির পিসগুলো যখন কষে আসবে তখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিব। তারপরে সবশেষে স্বাদের জন্য দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ চাইলে আপনি নাও দিতে পারেন, কিন্তু গুঁড়া দুধ দিলে একটু মজা হয়, সেজন্য আপনি একটু গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। যে আমার মশলা থেকে তেল উঠে আসছে, মশলাটা এই কষানো হয়ে আসছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিতেছি। এখন চুলার আঁচটা আমি কমায়া ঢাইকা দিব পানিটা বের হওয়ার জন্য। যদি আমি ভাজা নিচ্ছি, মোটামুটি পানি শেষ, তারপর আমি একটু কমাই দিই। মুরগি কষানো প্রায় শেষ, এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিব। আপনি ইচ্ছা করলে বাটতেও পারেন, আবার ব্লেন্ডার করে দিতে পারেন। ব্লেন্ডার পদ্ধতি সবচেয়ে সোজা। সারা ব্লগে এতক্ষণে কথা বললাম আমি। আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিটি ভিডিও দেখবেন, লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার প্রতিটি ভিডিও দেখবেন। গাইস, এই রেসিপির নাম কিন্তু পোস্ত, কি জানো? চিকেন পোস্ত। চিকেন পোস্ত না, এটা কিন্তু আফনান পোস্ত। আফনান পোস্ত না, আফনান রেসিপি বলবো। পোস্ত হ্যাঁ। আর আমি এখন না একটু পরে আপনার গুঁড়ো দুধটা দিয়ে দিব। এটা একটু কষানোর পর দুধটা দিব। দেখেন আমার তরকারি প্রায় হয়ে আসছে। অনেক মজার একটা স্মেল জিনিস। আর এই যে আমি গুঁড়া দুধটা দিয়ে দিতেছি 2 টেবিল চামচ। এটা আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে একটু মজা হয়, সেজন্য আমি এটা দিলাম। স্মেলটা আপনার আসলে অনেক মজার বের হয়েছে। আফনান রেসিপি বলে কথা। আমার চিকেন পোস্ত অলমোস্ট শেষ। আপনার রেসিপি বলো। আমার চিকেন পোস্ত শেষ। হ্যাঁ, আফনানস রেসিপি। গাইস, ফাইনালি আম্মু রান্না শেষ। এটা হচ্ছে একটা পোলাওটা দেখাই। হচ্ছে পোলাও। আর এটা হচ্ছে গরু। আজকে আমি আমার খাবার যাচ্ছি। আমার রান্না শেষ, এখন তাদেরকে পরিবেশন করলাম। তাদের খাওয়ার পালা। তো খেয়ে বলো কেমন হয়েছে। আর এই পাশে আর রায়ান বসছে। রায়ানের অনেক খিদা লাগছে, তাই সে চুপচাপ বসে আছে। রায়ান খাও, খেয়ে বলো কেমন হয়েছে। Awesome. অনেক বেশি ইয়াম হয়েছে। অনেক মজা। রায়ানের ফেভারিট হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল। রায়ান খেয়াল করে নাই, সে
সে আরও 2-3 দিন আগে বলছিল গরুর মাংস আলু দিয়ে খাবে, সেই জন্য রান্না করলাম। জি না। আর আপনাদের জন্য রান্না করা হয়েছে মুরগি, কারণ আপনাদের মুরগি ফেভারিট। আপনার গরুটা টেস্ট করে বলো কেমন হয়েছে। এই খাবারগুলো একটু গরম না খেলে ভালো লাগে না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে সবাই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।